হ্যালো ভিউয়ার্স, দিস ইজ নাজমুস সাকিব। আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকের এই ভিডিওতে একটি স্পেশাল গ্যাজেট এবং শোপিস নিয়ে রিভিউ করব। তো এটি হচ্ছে 400 মিলি চাইনিজ ব্র্যান্ডের একটি হিউমিডিফায়ার। তো অনেকেই হিউমিডিফায়ারের সাথে পরিচিত নন। তো প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই এটি আসলে কি, এটির কাজই বা কী। তো এটির কাজ মূলত আপনার ঘরের যে বাতাস রয়েছে সেখানে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি করা, বাতাসকে সুগন্ধযুক্ত করা এবং আপনার মাইন্ডে একটি রিফ্রেশমেন্ট তৈরি করা। তো এটির যে কন্টেনার রয়েছে এটির মধ্যে পানি দিতে হয় এবং পানির মধ্যে যে কোনো সুগন্ধি আতর বা এখানে মূলত অ্যাসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়। তো আতর যদি আপনি ব্যবহার করেন, আতর বা যে কোনো পারফিউম, তাহলে সেটা শুধু আপনার ঘরকে সুগন্ধি যুক্ত করবে এবং জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি করবে, কিন্তু এটার কোনো ঔষধি গুণ থাকবে না। কিন্তু এখানে মূলত ব্যবহার করতে হয় অ্যাসেনশিয়াল অয়েল। আপনি যদি অ্যাসেনশিয়াল অয়েল ব্যবহার করেন তাহলে এই অ্যাসেনশিয়াল অয়েলের বিভিন্ন ঔষধি গুণ আপনার মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করতে পারে এবং আপনার ঘুমেও এটি সাহায্য করতে পারে। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে বলা হয়ে থাকে যে আপনার ঘুমে এটি অনেক সাহায্য করবে, আপনার ঘুম ভালো হবে এবং আপনাকে বিভিন্ন স্ট্রেস থেকে মুক্তি দিয়ে কাজে মনোযোগ দিতে সাহায্য করবে এবং আপনার ঘরকে সুগন্ধযুক্ত রাখবে। তো এটি কিভাবে ব্যবহার করব সেটি আজকে দেখে নিই। তো আমি প্রথমে মূলত এটির আনবক্সিং ভিডিও বানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটি ডিলিট হয়ে যায় এবং আমি সেটি কোনোভাবেই রিকভার করতে পারি না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা দেখে নেব এটি কিভাবে ইউজ করতে হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এটি কেনার পর এটির সাথে থাকছে একটি বক্স এবং সাথে থাকছে ডেকোরেশন ম্যাটেরিয়ালস, যেগুলো দিয়ে আপনি সাজাতে পারবেন বিভিন্ন কালারের পাথর এবং একটি সুন্দর প্লাস্টিকের গাছ, এবং সাথে থাকবে একটি ইউএসবি কেবল, যেটি আপনি আপনার ফোনের চার্জারে লাগিয়ে এবং এই হিউমিডিফায়ারের সাথে কানেক্ট করে আপনি এটা চালাতে পারবেন। তো এবারে আমি এই হিউমিডিফায়ারের ভিতরে যে পানিটি নিয়েছি এটার ভিতরে আমি এবার অ্যাসেনশিয়াল অয়েল অ্যাড করে দেব। তো আমি এই হিউমিডিফায়ারটি কেনার পাশাপাশি দারাজ থেকে এই দুটো অ্যাসেনশিয়াল অয়েলও কিনেছিলাম। তো একটা হচ্ছে রোজ ফ্লেভার এবং একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। তো এই অ্যাসেনশিয়াল অয়েল প্রত্যেকটির দাম হচ্ছে 127 টাকা করে। এটার ধারণ ক্ষমতা হচ্ছে 400 মিলি। তো 400 মিলি যে পানি, এটাতে আমরা 8 থেকে 10 ফোঁটা অ্যাসেনশিয়াল অয়েল দিয়ে দেব। এবারে এই হিউমিডিফায়ারটির সাথে যে ইউএসবি কেবলটি দিয়েছিল সেই কেবলটি আমরা এখন এটার সাথে সংযোগ দিয়ে দেব। লাইন দেওয়ার পরে এখানে যে বাল্বটি রয়েছে, বাল্বটির মাথায় একটি সুইচ রয়েছে। তো এই সুইচটা যদি আমরা একবার ক্লিক করি তাহলে দেখছেন এখানে কিন্তু স্প্রে শুরু হয়ে গেল। এখন যদি আমরা এই বাল্বটির লাইটটি জ্বালাতে চাই তাহলে এই বাল্বের যে সুইচটা রয়েছে এটা আমরা 2 সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখব। তো দেখুন, প্রেস করে ধরে রাখার পরে এখানে কিন্তু লাইট জ্বলে গেল। এখন এখানে যে লাইটের কালার রয়েছে, কালারটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হতেই থাকবে। তো ধরেন এখন রেড কালার রয়েছে, তো আমি আমার অন্য লাইটটা অফ করছি যাতে বাল্বের আলোটা বোঝা যায় ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটের কালারটা ক্রমাগত চেঞ্জ হতেই আছে। এখানে টোটাল 7টা কালার রয়েছে। এখন যদি আপনি চান যে আপনার পছন্দ মতো একটা কালার আপনি এখানে স্টেবল করে রাখবেন, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে বাল্বের মাথার যে সুইচটা রয়েছে সেই সুইচে আবার 2 সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখবেন। তো প্রেস করে ধরে রাখার পর কিন্তু এখানে যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু এখানে লক হয়ে গেল, অর্থাৎ এই কালারটা আর চেঞ্জ হবে না।
তো এভাবে কিন্তু আপনি আপনার পছন্দ মতো যে কালারটি রয়েছে সেই কালারটি কিন্তু এখানে একদম লক করে দিতে পারবেন। এখন যদি আপনি চান যে আপনি এই বাল্বটা অফ করবেন, শুধু এখানে যে স্প্রেটা রয়েছে এটি চালু থাকবে, তাহলে আবার এই বাল্বের মাথার সুইচটি 2 সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখবেন, তাহলে বাল্বটি অফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বাল্ব অফ হয়েছে, কিন্তু এখানে কিন্তু স্প্রে চলতেই আছে। এখন আমি যদি এই স্প্রেটি অফ করতে চাই তাহলে জাস্ট একবার ক্লিক করব এখানে, দেখুন স্প্রে অফ হয়ে গেল। তো এই হচ্ছে এই বাল্বটির ইউজ করার সিস্টেম। তো এটার কিছু সতর্কতা রয়েছে যেটি এটির ইউজার ম্যানুয়ালে দেওয়া ছিল। তো সেগুলো হচ্ছে যে আপনি যদি ইউজ না করেন তাহলে এভাবে লাইন দিয়ে রেখে দেওয়া যাবে না, অর্থাৎ যখন ইউজ করবেন না তখন এটা খুলে রাখবেন, তাহলে আপনি কিন্তু লং টাইম এটা কিন্তু ইউজ করতে পারবেন। এবং আরেকটা কথা হচ্ছে, এটা ইউজ করার পর এখানে যে আমি এসেনশিয়াল অয়েল ব্যবহার করলাম, এগুলো কিন্তু এখানে তৈলাক্ত ভাব সৃষ্টি করে এই বডিটির ভিতরে। তো এটি নিয়মিত ব্যবহারের পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, তাহলে এটা যে ভিতরের ফোমটি রয়েছে ফোমের ফিল্টারে কোনো প্রকার ময়লা জমবে না। যদি ময়লা জমে তাহলে কিন্তু একসময় মেশিন ব্লক হয়ে যেতে পারে। এবং এটা যখন আপনি প্রথমবার এটাতে পানি ভরবেন এবং অথবা দীর্ঘ সময় পর যখন ব্যবহার করবেন, তখন অবশ্যই এটাতে পানি ভরার পর অন্তত 30 থেকে 45 সেকেন্ড ওয়েট করে তারপর এটার সুইচ অন করবেন। কেননা এই পানিটাকে প্রথমে এই যে ভেতরে ফোমটি রয়েছে এই ফোমটি পানিটাকে শুষে নেবে সম্পূর্ণভাবে, তারপর এটার মধ্যে দিয়ে স্প্রে বের হবে। তার আগে যদি আপনি এটি অন করেন তাহলে কিন্তু কোনো প্রকার স্প্রে বের হবে না এবং এতে মেশিনের ক্ষতি হতে পারে। এছাড়াও এটাতে একবার পানি ভরার পর এই পানি শেষ হতে প্রায় 6 ঘন্টা লাগে, অর্থাৎ 6 ঘন্টা পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন একবার রিফিল করেই। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।